কেরল, দ্য ল্যান্ড অফ গড। আরোহা সাগরের পাশে ভারতের এই রাজ্যটির সৌন্দর্য প্রকৃতির রোষে জলমগ্ন। বন্যা পরিস্থিতিতে বিপর্যস্ত রাজ্যের প্রায় সব মানুষই। এই বিপর্যয়ের শিকার মানুষ থেকে পোষ্য। আর সেই আক্রান্ত কেরলকেই আপনাদের সামনে তুলে ধরতে বেরিয়ে পড়েছে দেশের সময়ের লেন্স। হাওড়া থেকে কন্যাকুমারী এক্সপ্রেস, গন্তব্য কেরল। বন্যা পরিস্থিতি কেমন ছিল, কেমনই বা আছে তারা, খতিয়ে দেখতে দেশের সময় টিম। আমরা তো দেখবই, দেখবেন আপনারা। আমাদের যাত্রা শুরু হলো 4:10 কন্যাকুমারী এক্সপ্রেস হাওড়া থেকে। গন্তব্য কেরল। নমস্কার, আমি পার্থ। লেটস সি আমরা কি করতে পারি। আমরা বেরিয়ে পড়েছি, আমরা খুব শিগগিরই পৌঁছাবো। নেক্সট হয়তো 3-4 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। আমরা সদ্য ক্যামেরাটা বার করলাম, শুরু করলাম অনেক কিছুই। দেখা যাক, চেষ্টা করছি। ওই যে পেছনে পার্থদা এসে গেছে। হ্যালো পার্থদা। আমরা সবাই মিলে চেষ্টা করছি। পার্থদা এই যে D750 নিয়ে একদম যুদ্ধে নেমে পড়েছে। অ্যাকচুয়ালি আমরা যেটা ভেবেছিলাম, যে পার্টির সাথে প্ল্যান করেছিলাম যে সাউথ ইন্ডিয়ান বন্যাটা ঠিক আছে, একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু আমরা তারপরে পৌঁছাচ্ছি সেখানকার মানুষ এই মুহূর্তে কেমন আছে। আর সবথেকে বড় কথা, আমরা যারা দূরে আছি, যারা বাংলা, বিহার, উড়িষ্যা, বিভিন্ন শ্রমিকরা ওখানে আছেন, তাদের খোঁজ করতেই মূলত আমরা এসেছি। আর পার্থর সেই ছবিগুলো ধরবার জন্য আকাঙ্ক্ষিত হয়ে রয়েছে যে কোন মুহূর্তে কোন ছবি পাবো, কোন মানুষটাকে পাবো আমরা সামনে। তার জন্য ছুটে যাওয়া, ট্রেনের মধ্যে সেই পরিকল্পনা করে নেওয়া। আমাদের সাথে রয়েছে মহেন্দ্র, ট্রেন থেকে নেমে পড়ছে, কখনো ঝাঁপিয়ে পড়ছে। যাই হোক, চলুন আমাদের সাথে আমরা ছুটে যাই ইদুপুর। ইতিমধ্যে ট্রেন পেরিয়ে গেল কাবিলপট্টি। নাগেরকৈলার বেশি দূরে নয়। আমরা এই মুহূর্তে একজনের সাথে কথা বলবো, যিনি গোটা পরিস্থিতিটা আপনাদেরকে বুঝিয়ে দেবেন কি অবস্থায় ছিল এই বন্যার্থীরা, আর এখনই বা তারা কি পরিস্থিতিতে আছেন। কথা বলবো। நீங்கள் அங்கேருந்து வந்திருக்கீங்க, வந்து மருந்து மற்ற உதவிகள்லாம் செய்கிறீங்க. இதில் எங்களுக்கு ரொம்ப சந்தோஷம். இதில் மோதியும் கொஞ்சம் அந்த வெளிநாட்டிலேருந்து வர ரூபாயை கொடுத்தாருன்னா எங்களுக்கு இன்னும் உதவியாக இருக்கும். அவர் அதை நிறுத்தினதுனால எங்களுக்கு மனசு ரொம்ப வேதனை. மற்றபடி இப்போ மழை நின்றுக்கு, எல்லாருமே முகாமிலேருந்து அவங்க வீட்டுக்கு போய்கிட்ருக்காங்க. நீங்கள் வந்த சமயம் நல்ல சமயம், எங்களுக்கு கடவுளும் அனுகிரகம் செய்கிறாரு. நீங்களும் இதுபோல் மற்றவங்களுக்கும் உதவி செய்யணும். ট্রেনের মধ্যে চায়ে আলতো চুমুক দিতে দিতে একজন সহযাত্রীর কাছ থেকে আমরা কেরল সম্পর্কে বিভিন্ন তথ্য ও খবরাখবর সংগ্রহ করেছিলাম। সকাল তখন 9:30। ট্রেন থামল ভাঞ্চিমনিয়াচিচি জংশন। আমাদের ভঞ্জদা নেমে নিকটবর্তী একটি নিরামিষ দোকান ভেজিটেরিয়ান লাইট রিফ্রেশমেন্ট স্টল থেকে ইডলি ও বড়া কিনে আনলো।
কন্যাকুমারী যাওয়ার পথে ছোট্ট ছোট্ট স্টেশন, যেখানে দাঁড়িয়ে পড়ছে কন্যাকুমারী এক্সপ্রেস। আমরাও নেমে পড়ছি। দেখতে পাচ্ছেন আমাদের পাশটা সম্পূর্ণ কিন্তু জঙ্গলে একটা ঘেরা জায়গা। আর এখানে আমি বারবার করে বলবো, আমাদের ক্যামেরাম্যান পার্থ সারথী সে কিন্তু চেষ্টা করছে আপনাদেরকে তুলে ধরার জন্য ছোটো ছোটো প্ল্যাটফর্মের ছোটো ছোটো দৃশ্যগুলো। আমরা ক্যামেরাবন্দি করছি, লেন্সবন্দি করছি এই ঘটনাগুলো, যাতে আপনারাও সাক্ষী থাকেন দেশের সময়ের লেন্স। বিস্তীর্ণ মাঠ, গাছপালা, পাহাড় দুপাশে ফেলে রেখে ট্রেন এগিয়ে চলল নাগেরকোয়েলের উদ্দেশ্যে। পৌঁছালাম নাগেরকোয়েল, পরের গন্তব্য কেরল। সঙ্গে থাকুন। বাস থামল একটি স্কুলের সামনে। বেশ কিছু কচিকাঁচা বাসে উঠল। বাসে যাওয়ার পথে আমাদের চোখে পড়ল ছোট বড় উপড়ে পড়া গাছের অবশিষ্ট অংশ, ক্ষতিগ্রস্ত বাড়িঘর। বুঝলাম এই দুর্যোগের ভয়াবহতা তাদের ওপর গভীর প্রভাব ফেলেছে।
থামলো কাটাপ্পান। একটা স্থানীয় দোকান থেকে বড়া, ইডলি ইত্যাদি খেয়ে রওনা দিলাম ইডুক্কি ড্যামের দিকে। কমিলি আর কাটাপ্পা না হয়ে বাস ছুটল ইডুক্কি, সঙ্গে দেশের সময়। আমরা নামলাম ইডুক্কি ড্যামে। ওখানকার স্থানীয় মানুষের সাথে কথা বলে সেখানকার ক্ষয়ক্ষতি ও বর্তমান পরিস্থিতি সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করে নিলাম। 64, 65, 66 ഉണ്ട് ഡാമിൻ്റെ പണി തുടങ്ങി. 68-ലാണ് തറക്കല്ലിരുന്നത്, ഇടുക്കി ഡാം 68. അത് കഴിഞ്ഞിട്ട് പിന്നെ പണി തീരുമ്പോൾ 77-ൽ 76-ൽ കമ്മീഷൻ ചെയ്തു. അന്ന് മൂലവരുത്തെ കമ്മീഷൻ ചെയ്യുന്നത് ഇന്ത്യയാണ്, അന്നത്തെ പ്രധാനമന്ത്രി. 84 മൊത്തം പണിയും തീർന്നു. ഇപ്പം നിറച്ച് വെള്ളമാണ്. ഇപ്പം 3 പ്രാവശ്യം തുറന്നു വിട്ടിട്ടുണ്ട്. 82, 92, 2018 ഇപ്പോൾ 3 പ്രാവശ്യം തുറന്നു വിട്ടു. ഓക്കെ ഇതിപ്പോൾ പൂജ ചെയ്തിട്ട് പോസ്റ്റായിട്ട് അയച്ചേക്കാം. এই পার্থ, বলছি প্রায় 20 দিন ধরে এই বাড়িটাতে কোনো জল নেই, কোনো ইলেকট্রিসিটি নেই, মানে টোটালি বন্ধ। এলাকাতে এরা কোনো জায়গাতেই মানে পোলগুলো উপরে পড়ে আছে বলছে, এখনও পর্যন্ত ইলেকট্রিকের কোনো কাজ হয়নি। তো আপনারাও দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আমাদের সাথে শুনে নেবো ওনাদের কথা, ওনারা কি পরিস্থিতিতে এই মুহূর্তে রয়েছেন। আমরা চলে এসেছি এরকমই একটি বাড়িতে যেখানে কোনো ইলেকট্রিসিটি কিচ্ছু নেই। স্যার बैठिए सर, आप बैठ सकते हैं। सर बताइए कि ये 20 डेज हो गया था, अभी तो इलेक्ट्रिसिटी नहीं है, कुछ भी नहीं है, इसके बारे में आपको ഡാം തുറന്നുകൊണ്ട് കറണ്ടും ഇല്ല, വെള്ളമില്ല, കച്ചവടങ്ങളില്ല, റോഡുകൾ പോയി, പാലങ്ങൾ പോയി. വലിയ മഴ പെയ്തു, ഭയങ്കര മഴ പെയ്ത് ഒത്തിരി ഇതിലാണ്, ബുദ്ധിമുട്ടിലാണ് എല്ലാവരും. अभी कब क्या आएगा, इलेक्ट्रिसिटी आएगा, पावर आएगा, कुछ इन्फॉर्मेशन मिला है? കറണ്ട് പവർ ഇന്ന് വരും, ആയിട്ടുണ്ട്. ലൈന് എല്ലാം പോയായിരുന്നു. पानी ആകുന്നുണ്ട്. അത് പൈപ്പ് പോയി, അവിടെ പാലത്തിൻ്റെ അവിടെ പാലം പോയപ്പോൾ പാലത്തിൽ കൂടെ പൈപ്പ് വന്ന് പൈപ്പ് ലൈൻ പോയിട്ട് പൈപ്പ് ലൈൻ ശരിയാക്കുന്നുണ്ട്. अच्छा, अभी क्या थोड़ा स्टेबल हो रहा है, धीरे धीरे थोड़ा स्टेबल हो रहा है अभी, या पहले जैसा ही अनस्टेबल सिचुएशन है? ഇപ്പം സിറ്റുവേഷൻ കുഴപ്പമില്ല, ആയി വരുന്നുണ്ട്. ഇത്ര നാളെ സിറ്റുവേഷൻ വളരെ മോശമായിരുന്നു, കാലാവസ്ഥ മോശം.
ഞങ്ങൾക്ക് ഒരു സഹായമല്ല. ഞങ്ങളുടെ വീടൊക്കെ പോയി മകൻ്റെ മരുമോടൊക്കെ വീട് പോയി. നമുക്കൊരു സഹായമില്ലാതെ. आपका घर वैसे है अभी घर कहाँ है आपका? ഹിന്ദി അറിയാൻ പറ്റില്ല. ഹിന്ദി അറിയാമോ? ഹിന്ദി അറിയാമോ? अच्छा ठीक है माँ जी, पूजा करें। ठीक है माँ जी। আমরা এখন দাঁড়িয়ে আছি কেরলের সেই ইডুকি ড্যামের পাশে। এই ড্যামের থেকে প্রখর জলস্রোত এসে ভাসিয়ে দিয়ে গেছে একের পর এক গ্রাম। কেরলের ডিস্ট্রিক্টগুলো বান ভাসিয়ে মানুষগুলো পথে নেমে পড়েছে, আশ্রয় নিয়েছেন পথেই। তো আমরা সেটা দেখতে এবং আপনাদেরকে দেখাতে এসেছি ঠিক কোন জায়গাটাতে এই ঘটনাটা ঘটেছিল। এই সেই ইডুকি বাঁধ এবং এই বাঁধের জল একের পর এক গ্রাম যখন ভাসিয়ে নিয়ে চলেছে, মানুষগুলো ঘর ছাড়া হচ্ছে। এখনও পরিস্থিতি থমথমে। গ্রামে আমরা ঢুকে দেখেছি দু একজন মানুষ আছেন, বাকি মানুষদেরকে কিন্তু আমরা পাচ্ছি না, কারণ ইলেকট্রিসিটি নেই, জল নেই, থাকার জায়গাটা সঠিকভাবে এখন নেই। অনেকেই ত্রাণ শিবিরে রয়েছেন। দুর্গম এই পাহাড়ি পথের মানুষগুলো আতঙ্কে রয়েছেন এখনও। মেঘ দেখলেই কিন্তু তারা ভয় পাচ্ছেন যে আবার কি সেই জল নেমে আসতে পারে তাদের দিকে। এবার ফেরার পালা। কেরল এবং ওখানকার মানুষের বর্তমান পরিস্থিতিকে ক্যামেরাবন্দি করে আমরা রওনা দিলাম। কেরলবাসীর মতন আমরাও চাইব এই ভয়াবহতার শিকার যেন আর কোনো শহর, কোনো রাজ্য বা কোনো দেশকে ভুগতে না হয়। কেরলবাসীর পাশে সমগ্র দেশ, সঙ্গে দেশের সময়। কেরলের বিভীষিকা বন্যা যখন সারা ভারতবর্ষের মিডিয়া মাধ্যমে আমরা জানতে পারছি, সেখানে লক্ষ লক্ষ মানুষ সেই ঝড়ের প্লাবনে তারা গৃহছাড়া হয়ে বিভিন্ন দিক বিদিক ছুটে বেড়াচ্ছে এবং সেই পরিপ্রেক্ষিতে সেই মানুষগুলো কিছু করার জন্য মনটা ছটফট করছিল। বাবার কথা মনে পড়ছিল, তিনি আজকে নেই। এবং সেই সময় পেয়ে গেলাম দেশের সময়। সেখানকার সেই সাংবাদিকরা, বিশেষ করে পার্থ যে নিষ্ঠার সঙ্গে কাজ করছে, মানুষের যে বিপদের সময় গিয়ে সেই খবরটাকে তুলে ধরছে, তাকে যখন এই কথা বলি তখন বললো আমরা যাব। আমরা তখন সেই জায়গাটা নিজেদেরকে অন্তত এই দেশের সময়ের মাধ্যমে যাতে আমরা সেই মানুষগুলোর কাছে সরাসরি পৌঁছতে পারি। একদিকে মুখ্যমন্ত্রীর সেই বন্যার্ত মানুষকে সাহায্য করার জন্য তার ডাক, আর একদিকে সেই বন্যার্ত মানুষদের চিৎকার বারবার কানে গুঞ্জরিত হচ্ছিল। তার মধ্যে আসলো দেশের সময় এবং এই দেশের সময়ের সেই পত্রিকার থেকে যখন বলল আমাদের প্রতিনিধি সেখানে যাবে, আমি তখন বললাম আমাদের স্বল্প কিছু সঞ্চয়ের জায়গা থেকে আমরা যে সরকার থেকে যে আমরা অনারিয়াম পাই তার থেকে কিছু আমরা দিতে চাই। এবং সেক্ষেত্রে সেই সময় আমার মার যে পেনশন অ্যাকাউন্ট সেখান থেকে 10,000 টাকা এবং আমার অ্যাকাউন্টে যৎসামান্য দিয়ে আমরা সেদিনকে সেই দেশের সময়ের সেই বন্যার্ত মানুষের পাশে আমরাও সাথী হতে পেরেছিলাম। এবং সেই মানুষগুলোর কাছে পৌঁছে দেশের সময় যখন তাদের কাছে গিয়ে সেই মানুষগুলোর কাছে গিয়ে তাদের অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে সাহায্য করছে, মনটা আমার তখন মনে হয়েছিল যে না, ওই মানুষগুলো আমরা বনগাঁ থেকেও পাশে দাঁড়ানো। সেই জন্য দেশের সময়কে আমরা ধন্যবাদ জানাই যার অনুপ্রেরণায় আমরা এই কাজটা করেছিলাম। সে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে পড়ছে বাবার কথা, তার স্মৃতিচারণের মধ্যে দিয়ে
আমরা এই কাজে সামিল হতে পেরে আমাদের নিজেদেরকে ধন্য মনে হচ্ছে। সম্প্রতি কেরালায় যে ভয়াবহ বন্যা, যেখানে মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষের মৃত্যু ঘটেছে, বিপদগ্রস্ত মানুষের পাশে আমাদের বনগাঁর সাংবাদিক বন্ধুরা, দেশের সময় পত্রিকার সাংবাদিক বন্ধুরা যেভাবে ঝাঁপিয়ে পড়ে সেখানে কেরালায় গিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে এবং এই দেশের সময়কে সাহায্য করার কাজে যারা এগিয়ে এসেছিলেন, আমাদের বনগাঁর গোপাল শেঠ, আমাদের এখানকার মাননীয় প্রাক্তন বিধায়ক, ব্যবসায়ী শ্রী রতন সিনহা এবং বিভূতিভূষণ বিএড কলেজ, আমি আন্তরিক অভিনন্দন জানাবো বনগাঁ মহকুমা পুলিশের পক্ষ থেকে দেশের সময় পত্রিকার সঙ্গে যুক্ত সবাইকে এবং এই যারা দেশের সময়কে সাহায্য করেছেন বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর কাজে। অবশ্যই আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাবো, শ্রদ্ধা জানাবো এবং আমার মনে হয় যে এই জিনিসগুলো অনেক মানুষকে শুভ কাজে, ভালো কাজে, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে অনুপ্রাণিত করবে। কেরলের বন্যা পরিস্থিতি যে ভয়াবহ অবস্থা, সেটা দেখে আবার মনে পড়ে গেল 2000 সালে বনগাঁ সাব ডিভিশনে যে বন্যা হয়েছিল সেই অবস্থা। 2000-এর বন্যা মূলত বনগাঁতে যে ভয়াবহ অবস্থার মধ্যে সৃষ্টি হয়েছিল এবং আমরা যেটা দেখেছিলাম প্রত্যক্ষদর্শী, মানুষের বন্যা হলে যে কত ক্ষতি হতে পারে, মানুষ কত যে অসহায় হতে পারে, সেই স্মৃতি বা সেই বেদনা আবার মনে পড়ে গেল। তো 2000-এর বন্যা পরিস্থিতি আমরা যেটা দেখলাম কেরলে এবারে যে বন্যা হয়েছে সেটা 2000-এর বন্যা থেকে অনেক ভয়াবহ, অনেক কঠিনতম বন্যা হয়েছে। আমরা পাশাপাশি ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করেছি সেই বন্যাতে যাতে বন্যা দুর্গত মানুষ যতটুকু আমার পক্ষ থেকে যথাসাধ্য সাহায্য করা সম্ভব সেটা করার চেষ্টা করেছি এবং আমার সঙ্গে সঙ্গে আমার বন্ধুবান্ধব বা ব্যবসায়ী মহলে যারা আছে প্রত্যেককে আমি জানিয়েছি যে আমি যেরকম করেছি তোমরাও তোমাদের সাধ্য মতন তোমরা চেষ্টা করে বন্যা পরিস্থিতিকে তোমরাও একটু সাহায্য করো এবং তারা শুনেও তারা প্রত্যেকে বন্যা পরিস্থিতিতে সাহায্য করেছে। তার যে প্রসেসিংটা, তার যে সিস্টেম, কেউ যদি কোনো ডোনেট করে ইনস্ট্যান্ট তাকে সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে এবং 80G দিয়ে তার যে সার্টিফিকেট ইনস্ট্যান্ট যে মুহূর্তে পেমেন্ট ট্রান্সফার হচ্ছে সেই মুহূর্তে তার 80G দিয়ে সার্টিফিকেট ইস্যু হচ্ছে। এটা খুব করে অনুপ্রাণিত করেছে আমাদেরকে, প্রত্যেক ভারতবাসীকে। তো সবাইকে আবেদন করেছি এবং যারা যারা শুনবে এটা তাদের সবাইকে বলবো, আমাদের এটাও কেরল ভারতবর্ষের একটা অঙ্গ, ভারতবর্ষের মধ্যে অবস্থিত। সেই জায়গার মানুষ আজকে এই দুর্দশার মধ্যে দিয়ে কাটাচ্ছে, আমাদেরও সমবেদনা জানানো উচিত। প্রত্যেকের যার যার স্বার্থ, যার যার মতন সামর্থ্য আছে, তারা যেন সবাই কেরল গভর্নমেন্টকে যথাসাধ্য তাদের সাধ্য মতন চেষ্টা করে কিছুটা ফান্ড ডোনেট করার চেষ্টা করে এবং করলে তাড়াতাড়ি করে কেরল আরও সুস্থ, আরও স্বাভাবিক জীবনে ফিরে আসবে।